অনেক বছর আগেকার কথা। একটা গ্রামে কবির নামের একজন কাপড়ের ব্যবসায়ী থাকত। চারপাশের গ্রাম থেকে মানুষজন তার কাছে কাপড় কিনতে আসতো। মাঝে মাঝে কবিরও কখনো গ্রামের দিকে কাপড় বিক্রি করতে যেত। কবির যখন গ্রামের দিকে কাপড় বিক্রি করতে যেত, তখন সে ঘোড়ার পিঠে চেপে ক্লান্ত হয়ে যেত এবং ঘোড়াটিকে একটি গাছের তলায় বেঁধে এবং সেই গাছের তলায় বিশ্রাম নিত। সে ঘুম থেকে ওঠার পর দেখতে পেল সেখানে খুব সুন্দর সুন্দর কতগুলি টিয়া পাখি এসে খেলা করছে। টিয়া পাখিগুলিকে দেখে কবিরের মনে ইচ্ছা হলো এদের মধ্যে একটা টিয়া পাখিকে নিয়ে বাড়িতে পুষলে কেমন হয়। যেই ভাবা সেই কাজ। সে গিয়ে টিয়া পাখিগুলির কাছে বন্দি করে একটা টিয়া পাখিকে ধরে নিল। টিয়া পাখিটিকে ধরে নেওয়ার পর বলল, ওরে সুন্দর টিয়া পাখি, তোকে আর এই জঙ্গলে রোদে গরমে কষ্ট করে থাকতে হবে। আমার বাড়িতে চল, তোকে সোনার খাঁচার ভেতরে রাখবো এবং তোকে অনেক ভালো ভালো খাবার দেবো। তুমি এখানে খুব ভালো থাকবে। টিয়া পাখিটি যতই সোনার খাঁচায় থাকুক না কেন, তার জঙ্গলে তার বাবা মার জন্য মন খারাপ করতে লাগলো। এদিকে শেঠের পরিবার টিয়া পাখিটির সাথে খুব ব্যস্ত হয়ে পড়ে এবং তার সাথে আনন্দ করতে শুরু করে। কিন্তু টিয়া পাখিটির মন কোনো মতে আর এখানে বসে না। তবে দিন যায় আর ঠিক সেই মতো হঠাৎ একদিন শেঠের গ্রাম থেকে ফোন আসে এবং সেখানে কাপড় বিক্রির অর্ডার আসে। সে টিয়া পাখিটিকে বলে, ওরে পাখি, আমি তোর গ্রামের দিকে যাচ্ছি। তুই কি তোর পরিবারের মানুষদেরকে কোনো বার্তা পাঠাবি? আমার মাধ্যমে আমি তাহলে সেখানে গিয়ে বলে দেবো যে তোর কিছু কথা বলা। শেঠ গিয়ে সেই গাছের তলায় আবার বিশ্রাম নিচ্ছিল। ঠিক তখনই ওই টিয়া পাখিটির পরিবারের বাকি টিয়া পাখিগুলো এসে শেঠকে খোঁচা মেরে মেরে বিরক্ত করতে শুরু করলো এবং বলল, এই দুষ্ট মানুষ, তুমি আমাদের বন্ধুকে কোথায় নিয়েছো? সে কেমন আছে? তুমি বলো, তুমি ওকে কোথায় গিয়ে রেখেছো না মেরে ফেলেছো? আরে বাবা, আমি তোমাদের বন্ধুকে মেরে ফেলিনি এবং তাকে সোনার খাঁচার ভেতরে রেখেছি। খুব যত্ন করে রেখেছি। যে তোমাদের জন্য বলে পাঠিয়েছে যে খিদে পেছনে সে মরে যায়নি। এই শুনে সব পাখিগুলো মাটিতে ঢলে পড়লো এবং পাখিগুলোকে সে খোঁচা মেরে দেখলো পাখিগুলো আর নড়ছে না। মনে হয় পাখিগুলো মরে গেছে। তখন সে দুঃখিত অবস্থায় বাড়ি চলে। সে নিজের মনে বিড়বিড় করতে করতে বাড়ি গেল এবং বাড়ি গিয়ে সে পাখিটির কাছে গিয়ে বলল, শুনছো পাখি, তোমার পরিবারের লোককে আমি তোমার কথা বলাতে তারা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। মনে হয় তারা আর বেঁচে নেই, মরে গেছে। এই শুনে পাখিটিও খাঁচার মধ্যে ঢলে পড়ে। পাখিটিকে বারবার শেঠ ডাকতে থাকে কিন্তু পাখিটি আর নড়ে না। তখন সে পাখিটিকে খাঁচাটি খুলে দেয় এবং পাখিটিকে বাইরে বের করে রেখে দেয়। ঠিক তখনই সুযোগ পেয়ে পাখিটি উড়ে চলে যায়। এবং পাখিটি বলে, শেঠ, যতই তুমি আমাকে সোনার খাঁচাতে রাখো আর ভালো ভালো খেতে দাও, আমার পরিবারের মানুষের সাথেই আমি ভালো থাকবো। আর আমি সেখানেই উড়ে চললাম। তুমি আমাকে এইভাবে বেঁধে রাখতে পারো না। আমি চলে যাই আমার নিজের গ্রামের মানুষদের কাছে, আমি সেখানেই গিয়ে। পর পাখিটি তার পরিবারের সব পাখিদের সাথে মিলেমিশে খুব ভালোভাবে জঙ্গলে থাকতে থাকে এবং সেখানে সে আনন্দে একসাথে উড়াউড়ি করতে থাকে এবং খুব ভালোভাবে জীবন কাটাতে থাকে।